ফ্রম হায়দ্রাবাদ। হ্যাঁ, ঠিকই শুনছো তোমরা, আমি এখন হায়দ্রাবাদে রয়েছি। আর হায়দ্রাবাদ থেকে এটা আমার কিন্তু প্রথম ভিডিও। আর আজকে সকালটা তো খুবই সুন্দরভাবে শুরু হয়েছে, কারণ দেখাই তোমাদেরকে কীভাবে সকালটা শুরু হলো। এই যে সকাল সকাল চলে এসছে গাড়ি, আমাদের ফ্রিজ ডেলিভারি দিতে চলে এসছে। আমি তো খুবই এক্সাইটেড। আর এই যে দূরে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে দেখছে, এটা হলো আমার বর। হ্যাঁ, তো যাই হোক, এবার লোকগুলো নিয়ে আসছে ফ্রিজ, তো আমি তো খুব এক্সাইটেড। চলো দেখতে থাকো। এবার ফ্রিজটা নিচ থেকে ওপরে আসবে, আমি তোমাদেরকে বাকিটা এভাবেই দেখাতে থাকবো। যথারীতি ওদের পার্সেল বের করা হয়ে গেছে, এবার নিয়ে আসার পালা। আমার বর দেখিয়ে দিচ্ছে দরজা কোনটা। চলো, আমাদের ফ্ল্যাটে তো ঢুকে পড়েছে, এবার ওপরে উঠবে সিঁড়ি দিয়ে। তো আমাদেরকে এদিকে সিঁড়ির কাজটা দেখাই। এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হলো বিরামগুড়া চেরুবু। খুব সুন্দর একটা লেক, সন্ধ্যাবেলা দারুণ হাওয়া দেয় এখানে। আমার তো প্রথমে এসে আমি এইটার জন্যই 1.5 মাস ধরে কোনো ভিডিও বানাতে পারিনি, কারণ এখানেই বসে থাকতাম। যাই হোক, ওরা চলে এসছে, এবার তোমাদের বাকি দৃশ্যটা দেখাবো। হো হো, চলো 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 ওইদিকে যাওয়া যাক। এবার আলটিমেটলি ফ্রিজটা আমাদের ঘরে ঢুকছে। এবার ওপেন হচ্ছে। ফ্রিজটা তোমরা আনবক্সিং হতে দেখলে, এই ফ্রিজটাই আমরা অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে। 3 দিনের মধ্যেই ডেলিভারি দিয়ে দিয়েছে। খুব পছন্দ হয়েছে আমাদের দুজনে। তো এত অবধি ভিডিওটা আমি রাখলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। বাই বাই।